Hello guys, welcome to my YouTube channel, Spoken English. Practice a lot to get success. Through this channel, we will learn daily use short English sentences day by day. So without delay, let's get started. আমাকে ওটা দেখাও. Show me that. আমাদের সময় নেই. We don't have time. সেখানে গিয়ে লাভ নেই. It's useless to go there. আমি ক্লান্ত ছিলাম কিন্তু ঘুমাতে পারিনি. I was tired but couldn't sleep. আমি যা ভেবেছিলাম মেয়েটি তার চেয়েও অনেক বেশি বুদ্ধিমতী. The girl is more intelligent than I thought. তুমি খুব দেরি করছো. You are taking too long. খাওয়ার সময় কথা বলো না. Don't talk while eating. তোমার কি মাথা খারাপ হয়েছে? Are you out of your mind? হঠাৎ করে সবকিছু ঝাপসা হয়ে গেল. Suddenly everything went blur. Blur মানে ঝাপসা. তোমার সঙ্গে দেখা হয়ে ভালো লাগলো. Nice to meet you or pleased to meet you. আমার পেট গুড়গুড় করছে. My stomach is rumbling. Or my stomach is growling. তুমি কি আমার কথা বুঝতে পারছো? Are you getting my point? দয়া করে আমাকে একটু সাহায্য করুন. Please give me a hand. আমি তোমাকে বিশ্বাস করতে পারছি না. I can't trust you or I can't rely on you. আমি ঘরের কাজকর্ম করছি. I am doing household chores. তুমি কি কাউকে বলেছো? Did you tell anybody? আমার কখনো তার সাথে দেখা হয়নি. I never met her. তুমি বিশ্বাসের যোগ্য নও. You are not trustworthy. আমি তো তোমাকে বোঝাচ্ছি. I am making you understand. আমি সম্পূর্ণ একা. I am all alone. আমাদের অবশ্যই কিছু করতে হবে. We must do something. আমার রাস্তা থেকে সরে যাও. Get out of my way or move out of my way. এতে কতক্ষণ সময় লাগবে? How long will it take? কখনো আশা ছেড়ো না. Never lose hope. সে বেশি কথা বলে না. She doesn't talk much. তিনি অসুস্থ. He is unwell or he is under the weather. তিনি অসুস্থ. আমার ঘুম ঘুম পাচ্ছে. I am feeling sleepy. তুমি তার সম্পর্কে কিছুই জানো না. You know nothing about him. একজন একজন করে বলো. Speak one by one. চলো ইংরেজি শেখা শুরু করি. Let's start learning English. মেয়েটি খুবই বাচাল. The girl is really talkative. আবর্জনা বের করে দিন. Take out the trash. আমি তোমাকে কিভাবে বোঝাবো? How do I make you understand? সে আপনার দিকে আসছে. He is coming towards you. আমি তোমার জন্য গর্বিত. I am proud of you. আমি কি কাল আসতে পারি? Can I come tomorrow? আমি এখানে প্রথমবার এসেছি. I am here for the first time. তুমি কি এটাই চেয়েছিলে? Is this what you wanted? এটিকে এইভাবে চিন্তা করো. Think of it this way. শুভস্য শীঘ্রম. The sooner the better. আমার সাথে আর দেখা করো না. Never see me again. আমার পেটে হালকা ব্যথা হয়েছে. I have got a slight pain in my stomach. তিনি অস্বীকার করছেন. He is denying. আমার হাতটাতে আঁচড় লেগেছে.
I have got scratches on my hand. আমি আমার খিদে সহ্য করতে পারি না। I can't control my hunger. আমরা কি বন্ধু হতে পারি? Can we be friend? আমি জানি কোনটা ঠিক আর কোনটা ভুল। I know what's right and what's wrong. আমি তোমার সাথেই আছি। I am with you. এটা আবার ঘটতে দিও না। Don't let it happen again. তোমার স্মৃতিশক্তি খুব ভালো। You have a good memory. কোনো কিছুই চিরস্থায়ী নয়। Nothing lasts forever. তোমার পাশে কে ছিল? Who was next to you? সে কিছুই জানে না। She doesn't know anything. তুমি নিচু গলায় কথা বলছো কেন? Why are you talking in a low voice? হয়তো সে এটা ভুলে গেছে। Maybe he forgot it. তোমার খাবার খাও। Eat up your food. তাড়াহুড়ো করবেন না। Don't be hasty. আবার বলো। Come again or speak again. আপনি একটা খবরের কাগজের উপর বসে আছেন। You are sitting on a newspaper. কেঁদে কোনো লাভ নেই। Crying will not help. নিজে নিজে করো। Do it yourself. আমার পাশে দাঁড়াও। Stand beside me or stand next to me. এটা আবার করতে দিও না। Don't let it happen again. অন্যদের খারাপ কথা বলবেন না। Don't speak ill of others. আমি ভীষণ ক্লান্ত। I am exhausted. আমাকে এক্ষুনি উত্তর দাও। Answer me right now. সময়ের সদ্ব্যবহার করুন। Utilize the time or take the advantage of time. আপনারা কি বিষয়ে কথা বলছেন? What are you guys talking about? বিপদ থেকে বাঁচার চেষ্টা করো। Try to avoid the danger. আমার বাবা মা দুজনেই শিক্ষক। Both of my parents are teacher. তুমি কত টাকা উপার্জন করো? How much money do you earn? এটা কঠিন নয়। It is not difficult. আমার আগের চেয়ে একটু ভালো লাগছে। I feel a bit better than before. আমার চুলে জট আছে। My hair is tangled up or my hair is knotted up. সেখানে গিয়ে কোনো লাভ নেই। It's useless to go there or it's no use to go there. তোতলানো বন্ধ করো। Stop stammering. আমাকে নিয়ে ঠাট্টা করো না। Don't taunt me. দেরি করবেন না। Don't be late or don't delay. বাইরে প্রচন্ড গরম। It's blazing hot outside. অথবা বলতে পারি It's scorching hot outside. আমি তো শুধু মজা করছিলাম। I was just kidding. Or we can say I was just joking. আমার ভুলও হতে পারে। Maybe I am wrong or I might be wrong. তুমি কাঁদছো কেন? Why are you crying? এটা আমার শালীনতা। It's my decency. তুমি কোনো কাজের না। You are useless or you are good for nothing. সে ভেবেছিল আমি হারিয়ে গেছি। He thought I was lost. তোমাকে ক্ষুধার্থ বলে মনে হয়। You seem hungry or you seem famished. আমার ভয় করছে। I am freaking out. অথবা বলতে পারি I am scared. সে খুব রোগা। She is very skinny.
বোকামি করো না, ডোন্ট বি স্টুপিড, অথবা বলতে পারি ডোন্ট বি সিলি, এটা খুব অন্যায়, দিস ইজ নট ফেয়ার, অর উই ক্যান সে দিস ইজ সো আনফেয়ার, তুমি কিছুই জানো না, ইউ নো নাথিং, অর ইউ ডোন্ট নো এনিথিং, এটার কোনো মানে হয় না, ইট ডাজেন্ট মেক এনি সেন্স, আমাকে একটু একা থাকতে দাও, লিভ মি অ্যালোন। আমি মনস্থির করে ফেলেছি, আই হ্যাভ মেড আপ মাই মাইন্ড। তুমি বাড়াবাড়ি করছো, ইউ আর গোয়িং বিয়ন্ড ইয়োর লিমিট, নিজের কাজে মন দাও, ফোকাস অন ইয়োর ওন ওয়ার্ক, তোমার খরচ কমাও, কাট ডাউন ইয়োর এক্সপেন্সেস, কাজটিতে লেগে থাকো, স্টিক টু দ্য ওয়ার্ক, আমি কখনোই অন্যের ক্ষতি করিনি, আই নেভার হার্ম আদার্স, মনের কথা খুলে বলো, স্পিক আউট ইয়োর মাইন্ড, আমি নিজের ভুল স্বীকার করছি, আই অ্যাডমিট মাই মিস্টেক, আমি নিজের মতো করে কাজ করি, আই হ্যাভ মাই ওন ওয়েজ, অর আই ডু মাই ওন থিংস, তুমি কিভাবে আঘাত পেলে, হাউ ডিড ইউ গেট হার্ট, আপনি কি কানে কম শোনেন, আর ইউ লেস অফ হিয়ারিং, আর ইউ লেস অফ হিয়ারিং। হ্যালো ফ্রেন্ডস, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলেও আমাকে কমেন্টে জানাতে ভুলো না। তো আজকে এই পর্যন্তই, থ্যাংক ইউ ফর ওয়াচিং, প্লিজ লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব মাই চ্যানেল, কিপ ওয়াচিং, স্টে সেফ অ্যান্ড টেক কেয়ার, বাই বাই।